হ্যাঁ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো, কি করছো? আশা করি ভালোই আছো। আমি শুভজিৎ পাল আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আমরা আসলাম, মানে আমি এসেছি, আমরা না, আমার সাথে আজকে কেউ থাকবে না, আমি একা একা একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের এই ব্লগে কোনো বিহাইন্ড দ্য সিন হবে না, কোনো কিছু হবে না। আজকে একটা ছোট্ট একটা জিনিস আনবক্সিং হবে। আমার ইউটিউব জার্নির প্রথম একটা জিনিস আসবে, যে এটা আমার ব্লগিং করার জন্য আসবে। এটা আনবক্সিং করব এবং রিভিউ দেবো আপনাদের কাছ থেকে। সো গাইজ, আজকে এই নতুন একটা টপিক নিয়ে আমি আসলাম, আনবক্সিং টপিক নিয়ে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, যে আগামীতে অনেক ভালো ভালো অনেক কমেডি ভিডিও আসবে, ব্লগ আসবে দেখার জন্য। এটা মূল্যবান কথা বলবো আপনাদের কাছে, যে এই ভিডিওটা মোবাইল দিয়ে আমি শ্যুট করছি, তো একটু অ্যাডজাস্ট করে নেবে। তো ঠিক আছে, আমাকে এরকমভাবেই সাপোর্ট করবেন। আগে দুটো ভিডিওতে অনেক সাপোর্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আমি একটু পরে দেখা হচ্ছে, দাদা যখন আসবে তখন দেখা হচ্ছে, দাদার কাছ থেকে এটা নিয়ে নেব আর আপনাদের সাথে আনবক্সিং করবো। তো চলো, একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমার এই জিনিসটা এখানে এসে গেছে। সো আমি অনেক এক্সাইটেড এই জিনিসটা দেখার জন্য, খোলার জন্য। তো চলো খুলি। অন্য কিছু ভাববেন না, এই এই বক্সটাই খুলবো, অন্য কিছু খুলবো না, এই বক্সটাই খুলবো। তো চলো, দেখা হচ্ছে এই আনবক্সিং এ। বন্ধুরা, আমার ফাইনালি আমার এটা এসে গেছে। সো আমি এখন এটা আনবক্সিং করেছি, তারপর এটা ছোটখাটো কয়েকটা সিনেমেটিক শটগুলো নিয়েছি। তো আপনারা এটা এনজয় করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। আগামী 2-1 দিনের মধ্যে একটা বিহাইন্ড দ্য সিন আসবে, তো এটা এনজয় করবেন বিহাইন্ড দ্য সিন দেখে, এবং এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে। তো চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।